বহুল প্রতীক্ষার পর টেকনো অবশেষে বাংলাদেশের মার্কেটে অফিসিয়াল লঞ্চ করে দিল টেকনো ক্যামন 20 প্রো ফোনটি। আর এই ফোনটির দাম রাখা হয়েছে খুবই কম, কিন্তু সেই তুলনায় ফোনটিতে দেওয়া হয়েছে সব দুর্দান্ত স্পেসিফিকেশন। এখানে পেয়ে যাবেন ভালো একটি গেমিং প্রসেসর, সাথে পেয়ে যাবেন অ্যামোলেড ডিসপ্লে আর সুন্দর লুকো ডিজাইন। তাই যাদের বাজেট খুবই কম এবং কম বাজেটের মধ্যে ভালো একটি অলরাউন্ডার ফোন কিনতে চান, আমি তাদের বলবো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। চলুন আর কথা না বাড়িয়ে তাহলে আমরা সরাসরি চলে যাই মূল ভিডিওতে। প্রথমেই এই ফোনটি আনবক্সিং করা যাক। এই ফোনটির বক্সটি খুললেই পেয়ে যাবেন কাঙ্ক্ষিত ফোনটির সাথে পেয়ে যাবেন ইউজার গাইড আর ফোনটির ব্যাক কভার। আরও পাবেন ফোনটির চার্জার, সাথে পাবেন ইউএসবি টাইপ সি কেবল এবং একটি হেডফোন। এই থাকছে ফোনটির মূল বক্সের ভিতরে। এবারে কথা বলবো এই ফোনটির লুকো ডিজাইন নিয়ে। এই ফোনটির ব্যাক প্যানেলে থাকবে গ্লোসি ফিনিশ, যার ফলে এই ফোনটির ব্যাক প্যানেলটি দেখতে দুর্দান্ত লাগছে। এবং এই ফোনটির ব্যাক প্যানেলে পেয়ে যাবেন ট্রিপল ক্যামেরা সেটআপ, আর এর বডি ফ্রেমটি হবে প্লাস্টিকের। এর নিচের দিকে পেয়ে যাবেন ইউএসবি টাইপ সি এবং স্পিকার, সাথে পেয়ে যাবেন একটি 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক। আর এই ফোনটির ফ্রন্টে থাকবে একটি মিডল পাঞ্চল কাটিং সেলফি ক্যামেরা। ওভারঅল এই ফোনটির লুকো ডিজাইন কিন্তু আমার কাছে বেশ দুর্দান্ত লেগেছে। আর এই ফোনটি আপনি দুইটি কালার ভেরিয়েন্টে পাবেন, একটি হলো গ্লোসি ফিনিশ, অন্যটি হলো লেদার ব্যাক। এবারে কথা বলবো এই ফোনটির ডিসপ্লে কোয়ালিটি নিয়ে। এই ফোনটির ডিসপ্লেটির সাইজ হলো 6.67 ইঞ্চি মাপের একটি ফুল এইচডি প্লাস অ্যামোলেড ডিসপ্লে, সাথে থাকবে 120 হার্টজের রিফ্রেশ রেট। আর এই ডিসপ্লেটি হলো অলওয়েজ অন একটি ডিসপ্লে। এই ডিসপ্লেটির পিপিআই ডেন্সিটি হলো 395, যার ফলে আপনি ডিরেক্ট সানলাইটও এই ডিসপ্লেতে তেমন কোনো ব্রাইটনেসের ঘাটতি পাবেন না। ওভারঅল ডিসপ্লেটি এই বাজার সেগমেন্টে আমার কাছে এক কথায় দুর্দান্ত লেগেছে। এবারে কথা বলবো এই ফোনটির ক্যামেরা কোয়ালিটি নিয়ে। এই ফোনটির ব্যাক সাইডে পেয়ে যাবেন ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারি লেন্সটি হলো 64 মেগাপিক্সেলের, সাথে পেয়ে যাবেন 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর আর একটি কিউভিজিএ লেন্স। এই ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে আপনি ফুল এইচডি প্লাস ভিডিও রেকর্ড করতে পারবেন, আর এই বাজেটের মধ্যে আপনি ভালো মানেরই ফটোগ্রাফি তুলতে পারবেন। এখানে সেলফির জন্য পেয়ে যাবেন 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ক্যামেরাটি দিয়ে আপনি ফুল এইচডি প্লাস ভিডিও রেকর্ড করতে পারবেন, আর এখানেও আপনি ভালোই সেলফি তুলতে পারবেন। এবারে কথা বলবো এই ফোনটির মূল হাইলাইটের সেকশন, অর্থাৎ এই ফোনটির প্রসেসর নিয়ে। এই ফোনটিতে প্রসেসরের জন্য থাকছে মিডিয়াটেকের হেলিও G99 প্রসেসর। এই প্রসেসরটি 6 ন্যানোমিটার আর্কিটেকে বিল্ড, এবং এই প্রসেসরটি দিয়ে কিন্তু আপনি ভালো মাল্টিটাস্কিং করতে পারবেন, সাথে এখানে ভালোই গেমিং এক্সপিরিয়েন্স পাবেন। এখানে পাবজি, ফ্রি ফায়ার, কল অফ ডিউটি, অ্যাসপল 9-এর মতো গেমগুলো আপনি ভালোই স্মুথলি প্লে করতে পারবেন। আর এই ফোনটিতে আউট অফ দ্য বক্স পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড 13, এর ব্যাকহ্যান্ডে পেয়ে যাবেন HiOS 13। এখানে সিকিউরিটির জন্য থাকবে ইন ডিসপ্লে অপটিক্যাল সেন্সর। আর এই ফোনটিতে ব্যাটারির জন্য থাকবে 5000 mAh-এর একটি ব্যাটারি, সাথে থাকবে 33 ওয়াটের একটি ফাস্ট চার্জার। এই ফোনটি মার্কেটে আপনি দুইটি কালার ভেরিয়েন্টে পাবেন। এবং এই ফোনটির ভালো ব্যাপার হলো এখানে থাকছে এক্সট্রা ডেডিকেটেড মাইক্রো এসডি কার্ড স্লট, যার ফলে আপনি চাইলেই আপনার ইচ্ছামতো স্টোরেজ বাড়াতে পারবেন। আর এই ফোনটিতে পেয়ে যাবেন LPDDR4 এক্সাম, সাথে পেয়ে যাবেন UFS 2.2 স্টোরেজ, যার ফলে এই ফোনটির র্যাম এবং স্টোরেজ ভেরিয়েন্টে কিন্তু ভালোই ফাস্ট হতে যাচ্ছে। এবং এই ফোনটিতে থাকবে 3.5 মিলিমিটারের ফিজিক্যাল হেডফোন জ্যাক। আর এই ফিজিক্যাল হেডফোন জ্যাকটি তো খুবই কার্যকারী, বিশেষ করে যারা গেমার আছেন তাদের জন্য। এবারে জানিয়ে দেব এই ফোনটি কত দামে অফিসিয়াল লঞ্চ করা হয়েছে, এবং এই ফোনটি যে দামে লঞ্চ করা হয়েছে এই ফোনটিকে এই দামে আপনার নেওয়া ঠিক হবে কিনা। এই ফোনটি অফিসিয়াল এর 8/256GB ভেরিয়েন্টটির দাম রাখা হয়েছে 24,990 টাকা, অর্থাৎ প্রায় 25,000 টাকা। আমার মনে হয় এই ফোনটি চাইলে আপনি এই দামে নিতে পারেন, কারণ বর্তমানে বাংলাদেশের মার্কেটে যেহেতু প্রতিটি ফোন কোম্পানি তাদের ফোনের দাম অনেক বেশি বাড়িয়ে দিয়েছে, সেই হিসেবে এই ফোনটি আপনাকে মোটামুটি ভালোই ভ্যালু ফর মানি প্রোভাইড করছে। কারণ এখানে পেয়ে যাচ্ছেন ভালো একটি গেমিং প্রসেসর, সাথে পাবেন ভালো ডিসপ্লে, আর এই ফোনটির সেলফি ক্যামেরা কিন্তু মোটামুটি ভালোই। আর এই ফোনটির লুকো ডিজাইন কিন্তু আমার কাছে এক কথা একটি ইউনিক লুকো ডিজাইন বলে মনে হয়েছে। এই ছিল টেকনো ক্যামন 20 প্রো এই ফোনটির ছোটোখাটো একটি রিভিউ। আই হোপ ভিডিওটি আপনার ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালোই লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।